আই নো গাইস, তোমরা অনেকেই বলবা যে হচ্ছে এর মধ্যে আবার ভিডিও কেন করতেছে। ইটস সো স্টর্মি। So now it's time to eat. Hello everyone. So this is totally an unplanned video. এখন হচ্ছে ডিনার টাইম। প্রচণ্ড ক্ষুধা লাগছে, কিন্তু খাওয়ার মতো কিছু নাই। বাসায় গিয়ে রান্না করতে হবে, সেই রান্না করার মতো কিছু নেই। তো এখন আমাকে যেতে হবে সুপারমার্কেট, সেখান থেকে বাজার করতে হবে। বাজার করে বাসা যাব, গিয়ে রান্না করব, দেন খাবো। অ্যান্ড বাইরে সারাদিন আজকে স্নোফল হয়েছে। সো ফ্রিকিং কোল্ড অ্যান্ড আই ফিল সো ব্যাড। ডেফিনেটলি আই ফিল সো ব্যাড। গাছের পাতা যে কটা ছিল গাছে, আজকের বাতাসে সব পড়ে যাবে। প্রচণ্ড ঝড়ো বাতাস। I think it was the worst decision I have ever made. It's so stormy. Oh my God. See? I know guys, তোমরা অনেকেই বলবা যে হচ্ছে এর মধ্যে আবার ভিডিও কেন করতেছেন। Actually guys, you are my inspiration, you know, like at least এরকম ডেঞ্জারাসলি বিউটিফুল ওয়েদারে আমার একা ফিল হচ্ছে না যে আমি ভিডিও করছি তাই। সো দ্যাটস দ্য রিজন দ্যাট আই এম মেকিং ভিডিও। চলে আসছি সুপার মার্কেট। আজকে শুধু জুকিনি কিনবো, দ্যাটস অল। কুইক শপিং ডান। এখন বাসায় গিয়ে হচ্ছে রান্না করব। বাসায় এসে হচ্ছে ভাতটা বসায় দিচ্ছি, আর হচ্ছে জুকিনি এবং চিংড়ি মাছ একসাথে করে রান্না করব। সো ভাত হতে থাক, ইন দ্য মিন টাইম আমি হচ্ছে এগুলো গুছায় ফেলি। ওকে, নাও দে আর রেডি টু কুক। সো এখন আমি ঝটপট রান্নাটা করে ফেলবো। So now it's time to eat. Hello everyone. এখন হচ্ছে রাত্র 8টা বাজে। সো এখন আমি আবার ব্যাক করতেছি ল্যাবে, এবং সেখানে অলমোস্ট 9:30 পর্যন্ত তো থাকতেই হবে, কাজ আছে কিছু। এই তো
সো আবার তোমাদের সাথে দেখা হবে ল্যাব থেকে ফেরার সময়। ওকে, আজকের ওয়েদার ফোরকাস্টিংয়ে দেখাচ্ছে যে রাত্র 10টা পর্যন্ত অ্যাটলিস্ট স্নোফল হবে। সো ইউ ক্যান সি স্টিল অ্যাকচুয়ালি নট সো মাচ। আজকে দুপুরে প্রচণ্ড বেশি ছিল, বাট এখন হচ্ছে হালকা হালকা পড়তেছে, বাট বাতাস আছে এই কারণে অনেক বেশি ঠান্ডা লাগে। যখন হচ্ছে বাসায় যাচ্ছিলাম তখন যে এমন ঝড়ো বাতাস শুরু হয়েছিল, সো এই ভিডিও শুরুতে তোমরা দেখছো তাই না? বাট এখন আলহামদুলিল্লাহ অত বাতাস নাই, অনেকটাই কম, বাট স্টিল ইটস কোল্ড। এখন হচ্ছে রাত্র 9:30 বাজে। আমি হচ্ছে ল্যাব থেকে বের হয়েছি, বাসায় যাচ্ছি। সো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। তোমরা দেখতে পাচ্ছ কীরকম বাতাসের শব্দ, পুরাই ঝড়ো বাতাস। সো গাইস, থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ব্লগ অ্যান্ড প্লিজ লেট মি নো ইন দ্য কমেন্ট সেকশন যে তোমাদের কেমন লাগলো, অ্যান্ড প্লিজ ডোন্ট ফরগেট টু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল।